তো বন্ধুরা, আমি এখন এসে পৌঁছলাম ধুবুলিয়া স্টেশনে। তোমরা সবাই জানো, আমি তোমাদেরকে যেরকম বলেছিলাম যে ধুবুলিয়াতে হচ্ছে ইয়ার্ড বানানোর কাজ চলছে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, তোমরা সবাই জানো যে ধুবুলিয়াতে হচ্ছে নতুন ইয়ার্ড তৈরি করার কাজ হচ্ছে। তো কাজটা কতদূর কী হয়েছে সেইটাই আমি আজকে দেখতে যাচ্ছি এবং সেই সম্বন্ধে আমি একটা ভিডিও বানাবো। তো বন্ধুরা, চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এইরকম ভিডিও তোমরা আরও পেতে পারো। তো বন্ধুরা, আমরা এখন আছি কাশিমবাজার স্টেশনে। তো এখনও ট্রেন আসতে আমার দেরি আছে। তো ট্রেন আসলে আমি তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমি এখন এসে পৌঁছলাম ধুবুলিয়া স্টেশনে। তোমরা সবাই জানো, আমি তোমাদেরকে যেরকম বলেছিলাম যে ধুবুলিয়াতে হচ্ছে ইয়ার্ড বানানোর কাজ চলছে। কারণ কৃষ্ণনগরে যে ইয়ার্ড আছে, সেই কৃষ্ণনগর ইয়ার্ডের কাজ চাপ কমানোর জন্য ধুবুলিয়াতে ইয়ার্ড বানানো হচ্ছে। তো তার কাজ কি কেমন হয়েছে, কতদূর কাজ এগিয়েছে সেটাই আমি আজকে দেখতে এসেছি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কতদূর কি কাজ হয়েছে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে যেরকম বলছিলাম যে এটা হচ্ছে ধুবুলিয়ার লুপ লাইন, আর এইখানে হচ্ছে গুডসের ইয়ার্ড বানানো হচ্ছে কৃষ্ণনগর ইয়ার্ডের চাপ কমানোর জন্য। আর বন্ধুরা, তোমরা দূরে দেখতে পাচ্ছ আশা করি, ওখানে গুঁড়ো পাথর পড়ে আছে এবং এই গুঁড়ো পাথরই এই স্লিপারগুলোর ওপরে কী বলবো মানে ছিটিয়ে দেওয়া হবে। তারপরেই হচ্ছে এই কাজটা কমপ্লিট হবে। আর আশা করি তোমরা দূরে দেখতে পাচ্ছ এই যে ঘরটা, এটা হচ্ছে গুডসের অফিস ঘর তৈরি করা হচ্ছে। প্রায় অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, ছাদ ঢালাইও হয়ে গিয়েছে, শুধু ফিনিশিংটা বাকি আছে। আর যদি আমি দূরে দেখাই, ওখানেও বন্ধুরা কাজ হচ্ছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এইখানে হচ্ছে ইয়ার্ড মানে স্লিপারগুলো পেতে তার উপর দিয়ে হচ্ছে যে গুঁড়ো পাথর পড়ে আছে, সেই গুঁড়ো পাথরটা ছিটানোর কাজ চলছে। তো বন্ধুরা, কাজ অনেকটাই হয়ে গিয়েছে। আমি কাজ শুরু হওয়ার অনেক দিন পরই, এবং বলতে পারো আমি কাজ শুরু হওয়ার প্রথম আসলাম আর কি এখানে। তো কত দূর কী কাজ হয়েছে সেটা দেখার জন্য। তো আমি এসে দেখলাম বন্ধুরা, বেশ ভালোই কাজ চলছে এবং অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, প্রথমে এখানে যারা ওয়ার্কার যারা আছে, তারা প্রথমে গুঁড়ো পাথর এবং মাটিকে সমান করে এখানে সাজিয়ে দিচ্ছে, যাতে হচ্ছে স্লিপারটা পাততে কোনো অসুবিধা না হয়। আর তারপরে এখানে ট্রাক্টরে করে স্লিপার আনা হচ্ছে এবং ফেলা হচ্ছে। তো বন্ধুরা, এখানে তোমরা যে ট্রাক্টরটা দেখতে পাচ্ছ, এই ট্রাক্টরে করে স্লিপারটা আনা হচ্ছে এবং স্লিপারটা ট্রাক্টরে করে নিয়ে এখানে ফেলার পর তারপরে ওয়ার্কাররা স্লিপারটাকে দড়িতে বেঁধে সেই স্লিপারটাকে মাটির উপরে সাজিয়ে দিচ্ছে এবং সাজানোর মানে পাতার পরে তার সাইড দিয়ে মাটি এবং গুঁড়ো পাথর দিয়ে সেটাকে ভরাট করে দেওয়া হচ্ছে, যাতে স্লিপারটা যাতে সরে না যায় নিজের জায়গা থেকে। এইভাবে বন্ধুরা কাজটা করা হচ্ছে। তোমরা আশা করি দেখতে পাচ্ছ পুরো ব্যাপারটা। আমি তোমাদেরকে যেরকম দেখালাম যে ধুবুলিয়া স্টেশনের যে ইয়ার্ডের যে কাজ হচ্ছে, সেই কাজটা খুব ভালো চলছে। আমি তোমাদেরকে দেখালাম যেরকম যে টুয়ার্ডস বাহাদুরপুরের দিকে যেতে, ওই দিকে হচ্ছে এখন হচ্ছে আমাদের স্লিপার বসানোর কাজ চলছে। স্লিপারটাকে উপর করে পেতে তার উপর দিয়ে হচ্ছে যে গুঁড়ো পাথরগুলো ফেলা আছে, ওর উপর দিয়ে ওটাকে ছিটিয়ে দেওয়া হবে। তারপরেই দূরে যে গুডসের অফিসটা, সেটা তোমার পুরোটা খানিকটা কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু এখন প্লাস্টার করে সেটাকে শুধু চালু করার অপেক্ষা। তো বন্ধুরা, খুব বেশি হলে আর এই মাসটা এবং তার ঠিক পরের মাসের মধ্যেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের এই আপডেট কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিই, যাতে এরকম ভিডিও তোমরা পেতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।